হাই গাইস, স্বপ্না ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইলিশ মাছের ঝাল। যেহেতু ইলিশ মাছের ঝাল করব, তাই জন্য কয়েকটা জিনিস বেটে নিতে হবে। তাই জন্য কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর কালো সর্ষে নিয়ে নিয়েছি। নিয়ে জল দিয়ে আমরা শিলনোড়াতে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে মিক্সার জারেও বাটতে পারেন, কিন্তু বাটা মশলার স্বাদটা একটা অন্যই রকম, তাই জন্য আমরা বেটে নিচ্ছি। এবারে মাছটা মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আপনারা যতটুকু খান। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তারপর আমরা দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, কাঁচা লঙ্কা আর কালো সর্ষে। এবারে হাতের সাহায্যে ভালো করে মাছটা আমরা মেখে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব ফোড়নে কালো জিরে। তারপরে মাছগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে অল্প করে সাঁতলে নেব। বেশি ভাজবো না, কারণ ইলিশ মাছ বেশি ভাজে না। ও পিঠটা একটুখানি ভাজার জন্য উল্টে দিচ্ছি। এবারে আমরা অল্প পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের মাছের ঝালের ঝোলটা ফুটছে। আমাদের ইলিশ মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নেব। আমাদের রান্না যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।